ঘন ঘন শ্বাস ফেলা ও নেওয়া, শ্বাসের গতি দ্রুত বা ঘন হওয়া, দম বন্ধ হওয়া অনুভূতি, এসব উপসর্গ দেখা দিলে আমরা বলি শ্বাসকষ্ট হচ্ছে। তবে শ্বাসকষ্ট নিজে কোনো রোগ নয়, নানা রোগের উপসর্গ। তাই চলুন আজকের ভিডিওতে জেনে নেওয়া যাক শ্বাসকষ্ট কী, কেন হয়, কী করবেন ইত্যাদি বিষয় নিয়ে। শ্বাসকষ্ট হলে প্রথমে মনে পড়ে হৃদরোগ আর ফুসফুসের রোগের কথা। শ্বাসকষ্ট অন্য রোগের লক্ষণ। সাধারণত বুক চাপবোধ, হাঁচি কাশি ইত্যাদি উপসর্গ শ্বাসকষ্টের সঙ্গে থাকে। অ্যালার্জি, হাঁপানি, হৃদরোগের যন্ত্রের সমস্যা, ফুসফুসের রোগ, নিউমোনিয়া, স্থূলতা, যক্ষা, কিডনির রোগ, শীতল আবহাওয়া, ধুলাবালি, কুয়াশা, বদ্ধ গোমট পরিবেশ ইত্যাদি ক্ষেত্রে শ্বাসকষ্ট হতে পারে। এছাড়া রাতে ঠিকমতো ঘুম না হলেও শ্বাসকষ্ট হতে পারে। শ্বাসকষ্ট কেন হয়? শ্বাসকষ্টের কারণ অনেকগুলোই হতে পারে। এর মধ্যে শ্বাসযন্ত্র বা শ্বাসতন্ত্রের দ্বারাই শ্বাসকষ্টের সমস্যা বেশি হয়। জ্বর, সর্দি, সাইনোসাইটিস, ধূমপান, স্থূলতা বা বাড়তি ওজন, হাঁপানি বা অ্যালার্জি, নিউমোনিয়া, নাকের সমস্যা, ব্রঙ্কিয়াল অ্যাজমা, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা সিওপিডি, হার্ট ফেইলর, ডায়াবেটিক মেটাবলিক অ্যাসিডোসিস, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, প্যানিক ডিসঅর্ডারের মতো ইত্যাদি সমস্যা থাকলে শ্বাসকষ্ট হতে পারে। এছাড়া গর্ভাবস্থা, শরীরে ব্যাকটেরিয়া সংক্রমণ, কিডনির সমস্যা, অ্যাডিনয়েডের সমস্যা থাকলেও শ্বাসকষ্ট হতে পারে। শ্বাসকষ্ট হলে কি করবেন? শ্বাসকষ্টের সমস্যা হলে অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে দেরি করবেন না। ধূমপান পরিহার করুন। পরোক্ষ ধূমপান শ্বাসকষ্টের জন্য ক্ষতিকর, তাই এমন পরিবেশ থেকে নিজেকে দূরে রাখুন। অ্যালার্জি সৃষ্টি করে এমন বস্তু যেমন ধুলাবালি ও খাবার যেমন গরুর মাংস, ইলিশ মাছ, বাদাম, কোমল পানীয় ইত্যাদি এড়িয়ে চলুন। শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখুন। ঘর গোছানোর সময় বা বাইরে গেলে মাস্ক ব্যবহার করুন। বেশি পশমওয়ালা পালিত পশু থেকে দূরত্ব বজায় রাখুন। ঘরবাড়ি সবসময় পরিষ্কার এবং ধুলামুক্ত রাখুন। পুরনো বই, কাপড়, ধুলাবালি ইত্যাদি ঘরে থাকলে পরিষ্কার রাখুন। যাদের অ্যাডিনয়েডের সমস্যা আছে তারা নেজাল স্প্রে ব্যবহার করতে পারেন। শ্বাসকষ্ট রোগে আক্রান্তের চিকিৎসা ব্যবস্থা এক এক রকমের হয়ে থাকে। যারা হঠাৎ বা নতুন করে এ রোগে আক্রান্ত হয়েছেন তাদের ক্ষেত্রে চিকিৎসা ব্যবস্থা আলাদা, আর পুরাতন রোগীদের ক্ষেত্রে চিকিৎসা ব্যবস্থা আলাদা হয়ে থাকে। শ্বাসকষ্ট রোগের আক্রান্ত রোগীকে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলতে হবে। খুব সাধারণভাবে সচরাচর ব্যবহার হওয়া কিছু ঔষধ অ্যান্টিহিস্টামিন যেমন ফেক্সোফেনাডিন, কিটোটিফেন, সিট্রিয়াজেন ইত্যাদি দ্বারা চিকিৎসা করা হয়। এছাড়া মন্টিলুকাস, সালবুটামল, ডক্সোফাইলিন, ইনহেলার, নেবুলাইজেশন দিয়েও চিকিৎসা করা হয়। যদি সমস্যা দেখা দেয় তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। শ্বাসকষ্ট হলে কী কী খেতে পারেন? বেশ কিছু গবেষণা দেখা গেছে আমাদের ঘরে থাকা সাধারণ কিছু খাবার অ্যাজমা বা শ্বাসকষ্ট কমাতে দারুণ কাজে আসে। যেমন কফি, চা, আদা, রসুন, পেঁয়াজ, সরিষার তেল, মধু ইত্যাদি। শ্বাসকষ্ট হলে কি কি খাবার খাওয়া যাবে না? শ্বাসকষ্ট হলে অ্যালার্জি জাতীয় খাবার যেমন চিংড়ি, ইলিশ মাছ, হাঁসের ডিম ও হাঁসের মাংস, গরুর মাংস, বেগুন, পুঁইশাক, সিম, বাদাম, কচুমুখী, লতি, কোমল পানীয়, আইসক্রিম, ফ্রিজের খাবার, বাসি খাবার, মাসকালাই, মাটির নিচের সবজি ইত্যাদি খাবার খাওয়া যাবে না। গবেষণায় দেখা গিয়েছে যে ডিম ও দুধের প্রোটিন অনেক হাঁপানি রোগীর সমস্যা বাড়িয়ে তোলে, তাই এগুলো এড়িয়ে চলুন। ভালো হয় আপনি যদি নিজে খুঁজে বের করতে পারেন আপনার কোন খাবারগুলোতে সমস্যা দেখা দেয়। এছাড়া পোশাক আশাকে এড়িয়ে চলতে হবে সিল্ক, সিনথেটিক, পশমি কাপড়। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। স্বাস্থ্য বিষয়ক সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।